আজকের ব্লগটা হলো মানে 1K সেলিব্রেশন। তোমরা অনেকেই জানো যে আমার 1K হয়ে গেছে, তো সেই কারণে আজকে একটা সন্ধ্যাবেলা 1K সেলিব্রেশন ব্লগ আসবে। তো মাইক্রোফোনটা খারাপ হয়ে গেছে, এখন ফোনের মাইক্রোফোন দিয়ে কাজ চালাচ্ছি, দেখি মাইক্রোফোনটা কবে আস। সবাইকে জানিয়ে হয়ে গেছে অলরেডি, টাইম 30 মিনিট। তো চলো তাহলে বেশি দেরি না করে সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো বিষয়টা হলো কি যে এখানে সবার টাইম ছিল 30 মিনিট আসার, কিন্তু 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 তোমরা জানে না আমরা পিছন থেকে ভিডিও করতে করতে যাচ্ছি হাটে হাটে। তোমরা এখন কেক নিবে, কেক ওই জন্য সবাইকে ডেকে খাওয়াচ্ছে। আমরা দোকান ছেড়ে খেতে চলে এসেছি। খাওয়াচ্ছে বললে ভুল, হ্যাঁ খাচ্ছি, জোর করে খাচ্ছি, জোর করে খাচ্ছি না, কেকটা খালি গালে লাগাই দিবে। আচ্ছা, তারপর ওই কেকটাকে আমি যাতে খাবো আবার। কেক ফেক লাগাস না, আমরা যদি কেক খাবো না, আমরা মুড়ি খাবো। আর আরেকবার কি খাবেন দাদা? মুড়ি ঘুগনি। উত্তম মোটো করে আমি একটা রসুনের চপ। আর পাটা খেয়েছিস কেন? কোন দুঃখে এখানে ব্লক হচ্ছে? দাদা আপনি কিন্তু খুবই অসভ্যতামি করছেন এইসব। কেন দাদা? আপনি অত একটা ভদ্র মহিলা। अरे कहना क्या चाहते हो? সরি, ভদ্র মহিলা দাদা, আবার বেলুনি ফুটাবি নি ছোট মোটো এই চলছে আমাদের 1K সেলিব্রেশন। এটা হলো আমাদের স্কুল, আর স্কুলের গেটের সামনে আমরা করবো আজকে 1K সেলিব্রেশন। ভাই লোক তো এই চলছে আমার বাইক আর কেক, আর সবাই ভাই সব রেডি করছে আমার বাইকটাকে। আর কিছুক্ষণ পর আমরা হচ্ছে সেলিব্রেশন করবো, কেকটা কাটবো। আর কত রে ভাই, চল চল তাড়াতাড়ি কর। সাজানো হচ্ছে ম্যাচ বক্স দিয়ে 1K। চল আচ্ছা বাদাম ভূত হবে মায়ের, এটা কি হচ্ছে? সবাই হয়ে দিল মুখটা ঘুরে ও তোমাকে যা লাগতেছে না আজকে চরম। তো আজকে 1K অনেক এখন করিস না, করা যা। আজকের 1K সেলিব্রেশনে জাস্ট এটুকুই আয়োজন করা হলো হঠাৎ করে। আর এরা হচ্ছে সবাই ভাই বলো সবাই এরাই। আর যারা আসতে পারেনি ওরা নেক্সট টাইমে অবশ্যই কোথাও না কোথাও হয়ে যাবে। আর
থ্যাংক ইউ, এইভাবে ভালোবাসা দিতেই থাকো। টার্গেট তো 1 মিলিয়ন আছে, আর যারা সাপোর্ট করছে এইভাবে সাপোর্ট করতে থাকো। আর সবাইকে বাই টাটা। বাপি এখন কোয়েল খাচ্ছে। না তোরা খানা আগে।